গুড মর্নিং বন্ধুরা, আজকে আমার ডে 3, মানে যাবে থেকে এসেছি ডে 3। ওই যে কানাইদা হাই হাই করছে। আচ্ছা, আমরা খাবো এখন আলু পরোটা খাবো সবাই মিলে একসঙ্গে। এখন আমরা সবাই মিলে আলুর পরোটা খাবো। এই যে রিসর্টের একটা কাকু হাই বলো। এটা আমার বোন নেহা, হাই বলো। বলো তোমাদের এখানে কি কি সুবিধা আছে তোমাদের এই রিসর্টে? সব সুবিধা আছে। আচ্ছা তুমি যাও, শুনে এসো, চল ডাক শুনে এসো। আর আমি তোমাদের চেষ্টা করব সমস্ত কিছু ডিটেলস দেওয়ার জন্য। আর প্লিজ দেখো, আর আমাদের সব থেকে আসো আমাদের আমার কাছে আসো। আমাদের চ্যানেলে সব থেকে বড় সদস্য যে সে হচ্ছে এই যে হাই বলো। কোথায় বসবো, কোথায়? আমাদের ব্রেকফাস্ট টেবিলে আমরা চলে এসেছি। আমাদের এখন আছে আলুর পরোটা, চাটনি আর সস। আগের দিন আমি তোমাদের ফুল রিসর্টটা দেখিয়েছি, বাট এখানে যারা থাকেন তাদের সাথে আমি তোমাদের কাউকে কথা বলাইনি। তারা কিন্তু ভালোভাবে আরও বলতে পারবে তারা কীভাবে এখানে তোমাদের সার্ভিসটা দেবে। তো তাদেরই মধ্যে থেকে একজনের সাথে আমি কথা বলবো, তোমরা দেখো। আচ্ছা কাকু, হাই বলো আগে, আমার চ্যানেলে হাই বলো। হাই। আচ্ছা বলো, তোমার নাম কি? সচিন কোটাল। আচ্ছা তুমি এই রিসর্টে কতদিন ধরে আছো? অনেকদিন হয়ে গেল। আচ্ছা এখানে বলো কি কি পাওয়া যাবে, সমস্ত ডিটেলসে বলো কি কি সার্ভিস আছে এখানে। হ্যাঁ বলো। এখানে চিকেন আছে, মটন আছে। এটা খাওয়ার কথা বলছে, কিন্তু রুম সার্ভিস বলো কিরকম সবটা? রুম সার্ভিস হচ্ছে ভালোই হচ্ছে। সকাল থেকে আমরা করি ওটা। সকাল থেকেই ওনারা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রাখে রুমগুলো। আর কিচেনটা তো তোমাদের দেখিয়েছিলাম আগের দিন, ওরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এখানে সব রকম খাবার কিন্তু অ্যাভেলেবেল আছে, তাই তো? তোমার সমস্ত রকম বাঙালিয়ানা, সাউথ ইন্ডিয়ান সমস্ত কিন্তু ফুড এখানে অ্যাভেলেবেল আছে। আসুন, বলো, আসতে বলো সবাই। আসুন, আপনারা আসুন। হ্যাঁ আসেন, দেখেন। আচ্ছা থ্যাংক ইউ। আচ্ছা বলো তোমার নাম কি কাকু? আরেকজন মেম্বার্সের সাথে কথা বলে নিচ্ছি রিসর্টে। আচ্ছা বলো তোমার নামটা বলো। প্রদীপ বাড়ি। আচ্ছা বলো এখানে তোমাদের কি কি সুযোগ সুবিধা দিচ্ছে? সুবিধা আছে। আচ্ছা মানে খাওয়া দাওয়া সমস্ত সুবিধা আছে। আর কিভাবে তারা তোমার রুমগুলো ইয়ে করবে, এন্ট্রি করবে, মানে বুক করবে কি করে বলো? ইয়ে করে অনলাইনে করবে, অনলাইনে বুক করবে। আর সেটার ডিটেলসটা আমি ডেসক্রাইব বক্সে দিয়ে দেবো সবাইকে। আর আসুন, এখানে কিন্তু সমস্ত রকম সুবিধা পাবেন আপনারা, আর যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। আসুন দেখুন। আচ্ছা আমি বলেছিলাম না আগে যে আমার ব্লগে যে যখন আসবে তার সাথে ইন্ট্রোডিউস করিয়ে দেবো। এই হাই বল। ওরা এখন ফটো তোলায় ব্যস্ত, টোটালি ব্যস্ত। ওদের সাথে ইন্ট্রোডিউস করা নিয়েই বুঝতে পারছি না। এই যে এটা আমার নিজের বোন, আজকে ওর বার্থডে। এটা হচ্ছে নেহা, অনেকবারই দেখেছো তোমরা নেহাকে। আর এটা হচ্ছে তাই বলো, এটা হচ্ছে বোনের বর। একে কি দেখাবে? আছো ও এখন ঘুরতে যাওয়ার জন্য বিজি। ও কোথাও কিছু করবে না। ওই যে মা বাবা, ওই যে আন্টি, ওই যে আঙ্কেল, আমরা সবাই মিলে যাচ্ছি এখন ঘুরতে। আচ্ছা আমরা এখন কোথায় যাচ্ছি আন্টি? কোথায় যাচ্ছি ঘুরতে বলো? আমরা এখন বলে দাও কোথায় যাচ্ছি? আমরা এখন ব্রহ্মকুণ্ড ফলস দেখতে যাচ্ছি। আর বুড়িবালাম নদী দেখতে যাচ্ছি। বর নেই, ব্লগ হচ্ছে। ঠিক আছে আমি গিয়ে দেখাচ্ছি। যাওয়ার জন্য রওনা দিচ্ছি এখন। তোমার গাড়ি সব চলে এসছে, আমি গিয়ে দেখাচ্ছি পরের ভিডিওতে দেখাচ্ছি তোমাদের কোথায় যাচ্ছি। আমরা গাড়িতে বসে গেছি। এটা কানুদার পছন্দের গান, কানুদা ছেড়েছে। আমি বললাম যে গানটা চেঞ্জ করো না, তারপর কানুদা এটাই শুনবে, কানুদা এই গানটাই শুনবে। কানুদার প্রচুর কষ্ট মনে হচ্ছে মনে। আচ্ছা আমরা যাচ্ছি এখন ব্রহ্মকুণ্ড ফলসের দিকে। তোমাদের দেখাচ্ছি, গিয়ে পৌঁছে আমি দেখাচ্ছি, ঠিক আছে? আমরা রাস্তায় আছি।
কিলোমিটার হবে। আর তোমাদের রাস্তাটা দেখাচ্ছি, খুব সুন্দর রাস্তাটা। দেখো তোমরা কত সুন্দর রাস্তা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সবুজে ঘেরা। ওই দেখো দেখতে পাচ্ছ তোমরা পাহাড়, আর চারিপাশে মাঠ, আর কত বড় বড় গাছ, যেটা কিনা রাস্তাটাকে পুরো কভার করে দিয়েছে। দেখো খুব স্মুথ আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো রাস্তা। আমি কিন্তু গাড়িতে বমি করি, কিন্তু এই প্রথম আমি কিন্তু বমি করিনি। আমার কিন্তু জার্নিটা খুব একটা কষ্ট হচ্ছে না। তোমরা একবার আসো বাংরিপোসিতে, আর খাইরি রিসর্টে থাকো, সেখানে একটু তোমরা ভালো সার্ভিস পাবে আশা করি, আর ভালোও লাগবে। তো আমি ওখানকার ফোন নাম্বার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, একবার আসো, ভালো লাগবে তোমার। আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। আমি জানি আমার গানের গলাটা খুবই খারাপ, বাট তাও এত সুন্দর প্রকৃতি দেখে আমার ইচ্ছে করলো একটু গান করি। তো দেখো তোমরা, আমরা ব্রহ্মকুণ্ড ফলসের দিকে, ওয়াটারফলসের দিকে এগোচ্ছি। দেখো আমরা এখনো ব্রহ্মকুণ্ডে গিয়ে পৌঁছাইনি, তার আগে আমরা একটু দাঁড়িয়েছি। দাঁড়িয়ে তোমার দেখাচ্ছি এই জায়গাটা। আচ্ছা, আমি এখানকার লোকজনের সাথে একটু কথা বলি, তাদের সাথে। হ্যাঁ, ভাষার তো প্রবলেম আছে, বাট তাও একটু কথা বলবো। আচ্ছা দিদা, এটা এই নদীটার নাম কি একটু বলো? খড়কাই নদী। আচ্ছা, আর আর তোমার ব্রহ্মকুণ্ড ফলসটা কতটা দূর আছে? হ্যাঁ, আগে আছে। আচ্ছা, খুব সুন্দর পরিবেশ। আর এখানে দেখো ধান এখানে তোমাদের ধান সব সময় মেলো, তাই না? ধান মেলে রাখো। আচ্ছা, আর বর্ষার সময় কি পুরো এই জল, বর্ষার সময় পুরো জল থাকে এই জায়গাগুলো? বর্ষার সময় জল থাকে, তাই না? আচ্ছা, আর তোমরা এখানে তো কোনো আমি দোকানপাট দেখলাম না, তোমরা যাও কোথায়? সব দোকানে মানে বাজার থেকে কোথায়? ও সামনে আছে, তাই না? আচ্ছা আচ্ছা, ভীষণ সরল মানুষ এখানকার গ্রামের, তাদের সাথে কথা বলছি, ভালো লাগলো। আর ওরা এই জলটাকে কিন্তু পুরো ইউজ করে। আবার আমি নদীর নাম ভুলে গেছি, নদীর নামটা কি আরেকবার বলো? খড়কাকাটা। আচ্ছা, এই নদীটার নামটা হচ্ছে খড়কাকাটা। মানুষজন প্রচুরভাবে ইউজ করছে এই জলটাকে, এখানকার মানুষজন স্নান করছে। দেখুন, আমি রোদে দেখতে পাচ্ছি না। আর গিয়ে তোমার ওয়াটারফলে গিয়ে, ব্রহ্মকুণ্ডে গিয়ে আমি তারপরে তোমাদের নেক্সট ব্লগ করছি। আমি নিচে চলে এসেছি, নিচে দেখাচ্ছি। দেখো কি সুন্দর জায়গাটা, কি সুন্দর ভিউ। আমি ভিডিও করছি। লাগবে না তোমার। আচ্ছা, আমি ব্রহ্মকুণ্ডে গিয়ে তারপরে পরের ব্লগ মানে পরের ভিডিওগুলো করছি, গিয়ে তারপর তোমাদের ডিটেলসে জানাবো, ঠিক আছে? আমরা ব্রহ্মকুণ্ডে চলে এসেছি। অনেকটা রাস্তা তোমার দিয়ে, মানে অনেকটা রাস্তা বলতে গেলে প্রায় 2 ঘন্টা আমাদের লেগেছে। আর খুঁজে আসলাম, একটু অ্যাড্রেস ভুলভাল হয়ে গেছিলো আসার পথে। তো আমরা দেখাচ্ছি, এখানে একটা মন্দির আছে। ভাই, এই মন্দিরটার নাম কি? ব্রহ্মকুণ্ড, তাই তো? আচ্ছা, এটা আচ্ছা, এই ব্রহ্মকুণ্ডটা কেন নাম হয়েছে এই জায়গাটা? আচ্ছা, ঠিক আছে। আমার আচ্ছা, বলতে পারছে না কেউ, মানে যাকে আমি পেলাম, সে ব্রহ্মকুণ্ডটা কেন নাম হচ্ছে। আমার মনে হচ্ছে পার্সোনালি যে ব্রহ্ম ঠাকুরের, যে ব্রহ্ম আমাদের ঠাকুরের, তারই কোনো এখানে কোনো অবদান অবশ্যই রয়েছে, তার থেকে হয়তো নামটা হয়েছে এখানে ব্রহ্মকুণ্ড। তো দেখাচ্ছি তোমাদের আগে এখানে পুরো ঘুরে দেখাচ্ছি তোমাদের। দেখো ব্রহ্মকুণ্ডের পাশে জায়গাটা, দেখো পাহাড়ের মাঝেই, দেখো পাহাড় দেখতে পাচ্ছ, এবং দেখো ভালো করে দেখো
দেখো এবার এই যে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে নামতে হবে নিচে। নিচে সিঁড়ি দিয়ে নেমে ওই যে দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে, ওখানে যেতে হবে। দেখো একটু, তোমরা কিন্তু ব্রহ্মকুণ্ডে আসতে পারো, এসে অবশ্যই দেখবে, ভালো লাগবে জায়গাটা, খুব ভালো লাগবে। আমার খুব ভালো লেগেছে। আর এখানে মেনটেনেন্স কিন্তু লোকাল ছেলেরাই করে। যখন ঢুকবে তখন একটা ওরা চার্জ নেবে, অত 4 চাকার জন্য 50 টাকা, বাইকের জন্য 20 টাকা, এরকম কিছু চার্জ আছে ওদের। একটা ওরা যেহেতু এটা পুরোটাই মেনটেন্স করে, সেই জন্য একটা চার্জ আছে। আর ওই যে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ব্রহ্মকুণ্ড ওয়াটারফলস। দেখো জলটা দেখো পরিষ্কার, কাচের মতো পরিষ্কার। মাছ আছে, মাছকে আবার খাবার দিলে খাচ্ছে। বিস্কুট দেওয়া হয়েছিল, তো টুকটুক করে খেয়ে নিয়েছে। এই জন্য এই জায়গাটাই সব মাছটা দেখা যাচ্ছে, মানুষজন এখানে খাবার দিচ্ছে। এই দেখো সবাই উপর থেকে নামছে। এই পাহাড়ে তোমার সিঁড়ি কেটে কেটে দেওয়া হয়েছে, সিঁড়ি করে দেওয়া হয়েছে, এতে মানুষজন সুবিধা হয় নামার জন্য। জলটা দেখো প্রচণ্ড পরিমাণে পরিষ্কার, তাতে মাছ খেলে বেড়াচ্ছে। আর আরেকবার বলছি, জায়গাটার নাম উড়িষ্যার বাংরিপোসি। তোমরা আসো, এসে সাইট সিনগুলো ভিজিট করো। এগুলো হচ্ছে অফবিট ট্যুর, মানুষ কিন্তু খুব একটা আসেনি। আন্টির দৌলতেই আমরা এসেছি, আন্টি বই পড়ে কিন্তু সমস্ত কিছু এসেছে। সাহস করে শীতের মধ্যে জলে নেমেই পড়লাম। প্রচণ্ড ঠান্ডা, আমি হাই করছি, আমি ঠান্ডায় একদম বলছি প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আর সত্যি খুব ঠান্ডা ছিল জলটা, কিন্তু কাচের মতন পরিষ্কার ছিল। এই 3 বোন পাথরের উপর বসে রয়েছি আমরা, আর বলছি দেখো তোমরা ওয়াটারফলটাকে ভালো করে দেখো। সত্যি দেখো, তোমরা দেখো কতটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য, যেন প্রকৃতি মা হাতে করে এঁকে দিয়েছে। আমরা ছোটোবেলায় আঁকতাম পাহাড়ের থেকে ঝর্ণা পড়ছে, ঠিক ওই রকম লাগছে। দেখো বাবা একদম ফটো তুলতে বিজি। দেখো জলগুলো দেখো কাচের মতন পরিষ্কার, কিন্তু আমরা খুব সাবধানে কিন্তু নিচে নেমেছি। দেখবে কিছু কিছু পাথর শ্যাওলা পড়া থাকে, একদম ওগুলোকে অ্যাভয়েড করবে। যে পাথরগুলো একটু পরিষ্কার সেগুলোকে পা দিয়ে তোমরা নিচে নামবে। চারিপাশটা দেখো, ঘুরে দেখাচ্ছি। এই যে আবার আমরা ফুটেজ নিতে চলে এসেছি। দেখো আমরা এবার ব্রহ্মকুণ্ড জলপ্রপাত থেকে বেরিয়ে আমাদের রিসর্টের দিকে যাব। তো তার পথে একটা কিন্তু সুন্দর নদী পড়েছে, সেই নদীটাকে আমরা আরটু ক্লোজলি দেখাবো। একটু আগিয়ে গিয়েই আমি তোমাদের নদীটাকে আবার দেখাবো। এই যে নদীটার ক্লোজলি আমি আসছি। এখানকার আঞ্চলিক মানুষেরা এই নদীটাকে মা রূপে দেখেছে, তারা কিন্তু সমস্ত কাজ এই নদীটিকে ঘিরেই তারা করেছে। দেখতে পাচ্ছ চারিদিকে সুন্দর সুন্দর গাছ আর পালা আর পাহাড়, আর দেখতেই পাচ্ছ ছোট ছোট বড় নানা রকম পাথর আছে, যেটা কিনা মানে নদীটার শোভা আরও বাড়িয়ে দিয়েছে। সে নদীটা তোমার সেই পাথরগুলোতে বাধা পেয়ে আবার এগিয়ে বেঁকিয়ে সে নিজের মনে কিন্তু চলছে। আর দেখতে পাচ্ছ আমি যেটা বললাম, যেখানকার মানুষেরা কিন্তু নদীটার জলটাকে তাদের দৈনন্দিন জীবনে কিন্তু কাজে লাগাচ্ছে। আর ওই যে আসছে আমার ভিডিওর নতুন সদস্য, যে কিনা ফুটেজ নেবে বলে সাঁতার কেটে কেটে এসছে। ওই যে আমি আবারও বলছি, এই নদীটাকে কিন্তু তারা নানা রকম কাজে ব্যবহার করে। দেখতেই পাচ্ছ ছোট ছোট ভাইরা এখানে স্নান করছে। আর তোমাদের ভালো লাগলে তোমরা কিন্তু একবার বাংরিপোসি অবশ্যই আসো, ভালো লাগবে। হ্যাঁ, এটা ব্রহ্মকুণ্ড থেকে আসার পরে, ব্রহ্মকুণ্ড থেকে আসার পথে একটা নদী পড়েছে। নদীটার নাম পার্টিকুলার কেউ বুড়িবালান বলছে, কেউ ব্রহ্ম নদী বলছে। পার্টিকুলার নাম আমরা কারো কাছ থেকে শুনতে পাইনি, অরিজিনাল নাম কোনটা জানি না ঠিক। এক একজনের ভাষায় এক একজনের নাম কিন্তু বলছে। নদীটা দেখো দারুণ দারুণ, ছোটো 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 পাহাড়, পাথরের মধ্যে দিয়ে নদীটা দারুণ দারুণ। পাহাড় এদিকে, নদী এদিকে, অপরূপ সুন্দর। হ্যালো বন্ধুরা,
আমরা আমাদের সাইট সিন ঘুরে আমাদের রিসর্টে চলে এসেছি, আর আমাদের লাঞ্চও কমপ্লিট হয়ে গেছে। আজ থেকে তোমাদের আমি ঘুরে দেখালাম, তোমাদের কেমন লাগলো সম্পূর্ণটাও আমাকে জানাবে কমেন্টস বক্সে। আর তোমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে বেল আইকনটি প্রেস করবে। আজ আমার বোনের বার্থডে, তো এখানে একটা আমরা অ্যাকচুয়ালি 2 দিন আগে এসেছি, তো বাড়ির থেকেই কেকটা তৈরি করে আনা হয়েছে। তো এখনই কেক কাটিং হবে। এরপরে আমাদের বনফায়ার হবে। এই যে কানাই দা হা হা করে হাসছে। ছোট দিদিমণি, ছোট দিদিমণি, ছোট দিদিমণি, ছোট দিদিমণি ও দাঁড়িয়ে আছে। ওই ও বেবি আসো, দাঁড়াও কানাই দা পাশে দাঁড়াও, ফটো তুমি না ব্লগে আসবে না। যাও যাও যাও, আরে ওই তো মা পাশে থাকো, তাহলে তুমি এইদিকে যাও। না চলো কাটো, ওটা থাকলে আরো আসছে নাকি। হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে ছোট দিদিমণি। বলো মাকে খাই দাও, মাকে খাই দাও, মাকে খাই দাও। হাততালি, তুমি মাকে তুমি মাকে খাই দাও, তুমি হাত দিয়ে খাই দাও। ও হাততালি, আমাদের বনফায়ারের জন্য সমস্ত জোগাড় তৈরি, আর আগুনটা জাস্ট ধরানো হয়েছে, আর বনফায়ার রেডি। আর সমস্ত অ্যারেঞ্জমেন্টটা কিন্তু ওরা রিসর্ট থেকেই করে দিয়েছে। আর একটা মুরগি নিয়ে তোমার বনফায়ার করলে তোমাদের 1,500 টাকার মধ্যে পড়ে যাবে। এটা হচ্ছে আন্টি, যিনি কিনা আমাদের ট্যুরের আসল উদ্যোক্তা, ওই যে মা। আর আঙ্কেল তো গভীর মনে দেখছিল আগুনটা, আর বাবা তো নতুন ফোন পেয়ে সে ভিডিও করছে। আর এই যে তোমার বোন, আর ওই যে বোনের ছেলে গুবলু, আর ওর হাজব্যান্ড, আর এই যে নেহা, দেখো মুখ করে দিয়েছে। আর বাবা বললাম না নতুন ফোন পেয়ে এসে ভিডিও করেই যাচ্ছে। আর কাকু যাচ্ছে ওইদিকে মাংসটাকে ম্যারিনেট করা আছে, সেটাকে শিকে ভরার জন্য। এবার দেখো শিকটাকে মুছে তারা একদম রেডি করবে। আর এই যে ওরা কুসু কুসু গানে নাচ করছে মা আর ছেলেতে, দেখো ওফো কুসু কুসু গানের নাচ। এবার ওই যে বললাম শিক মুছছে, ওই দেখো শিকটাকে মুছে তারপরে মাংসটাকে আটকে দিয়ে সেটাকে ঝলসানোর কাজ চলছে। আদিম মানুষ ফিল হচ্ছে না, আদিম মানুষরা যেরকম মাংসটাকে তোমার ঝলসে খেত, আমরাও কিন্তু সেই ঝলসে খাচ্ছি। দেখো মাংসটাকে পুরো ঝলসানো হচ্ছে, দেখতেই পাচ্ছ ভালো করে দেখো। তোমরা কিন্তু আসতে পারো এখানে। হ্যালো, আমরা সবাই এখন আছি, তোমার বনফায়ার হচ্ছে এখানে, মুরগি ঝলসা। আর আমরা মুরগিও যেমন ঝলসাচ্ছে আমরাও তেমনি ওই যে আমাদের মুরগি
তোমরা কিন্তু তোমার এই রিসোর্টে কিন্তু আসতে পারো, খাইরি রিসোর্টে এসে কিন্তু তোমরা বনফায়ার করতে পারো। এখানে সমস্ত তোমার অ্যারেঞ্জমেন্ট ওরাই করে দেবে, আমি বললাম আগেও, তো ওরা কিন্তু অ্যারেঞ্জমেন্ট পুরোটা করে দেবে। খুব ভালো লাগবে আসলে, আমার তো ভালো লাগছে। আর তোমাদের কীরকম লাগবে দেখি শীতের মধ্যে, একটা মজাই আলাদা। কমেন্ট করে অবশ্যই জানাবে। আর গুড নাইট, আজকের মতো ব্লগ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, আর সবার যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে বেল আইকনটা টিপে নোটিফিকেশনটা অন করে রাখবে কিন্তু, ঠিক আছে? আমি জানি আমি খুব নতুন, একটু ভুলে যাব, একটু কথা উল্টো পাল্টা হয়ে যাবে, প্লিজ ম্যানেজ করে নিও তোমরা। গুড নাইট।